गुड मॉर्निंग स्टूडेंट्स, एम आई ऑडिबल एंड विजिबल प्रॉपरली? नो मैम, वी कांट हियर यू. यू कांट हियर मी. यू कांट हियर मी. यू आर नॉट एबल टू हियर मी. एम आई नॉट ऑडिबल? ओ, माई वॉइस इज इकोइंग. सो आई थिंक सम नेटवर्क इशूज इज हियर. Okay, already we are getting late, so now start the class. Okay, look the board. You people please look at the board because ami ajke exercise korabo to board ta dekhle I hope ki tomader confusion onekta clear hoye jabe. She khetre jodi amar voice echo kore, mane voice er echo hoy, tahole khub ekta oshubidhe hobe na. Ektu oshubidhe hole please ignore this problem. ओके आर सबार प्रथम आमी बोली क्लास फोर ओक स्टूडेंट्स ड्यू टू सम नेटवर्क इश्यूज 11-10 थेके तुम्हारे जे क्लासटा छिलो सेटा नेवा हयनी बिकज स्कूलेर किछु नेटवर्क इश्यूज होच्छिलो ओई टाइमटाते तार फले ओई टाइमे समस्त क्लासे हैम्पर होयेछे आनफर्चुनेटली तुम्हारे क्लासटाओ तुम्हारे लाइव क्लासटाओ मिस हो गेलो तो आमी अफलाइन एकटा भिडियो आपलोड करे देव फर यू पीपल फर क्लास फोर स्टूडेंट्स बिकज आमी एखन लाइव क्लासे आलादा आलादा सेक्शने आलादा आलादा एक्सरसाइज जेहेतु कराई ताई फोर पाइने जेटा करानोर कथा छिलो आमी कराच्छी फोर ओकेटा आमी अफलाइने भिडियोटा आपलोड करे देव. सो फोर पाइन फोर फार फोर ओक माने क्लास फोर स्टूडेंट्स प्लिज फलो दा अफलाइन भिडियो अल्सो. ओके, ऑनलाइन वीडियो साथे ऑफलाइन ओई वीडियोटाओ किन्तु फॉलो करबे. मैम आई कैन नॉट हियर यू प्रॉपर्ली. ओके, इट्स नॉट अ बिग इश्यू. ओके, आमाय प्रॉपर्ली हियर करते ना पालो एटा विशाल किछु एकटा इश्यू ना बिकज जारा सुनते पाच्छो ना एक बार जदि डिसकनेक्ट करे गिये आबार जॉइन करो. आई एम रिक्वेस्टिंग टू यू ऑल दोज हु आर नॉट एबल टू हियर मी प्रॉपर्ली प्लीज डिसकनेक्ट योर कनेक्शंस फ्रॉम दिस क्लास and rejoin again and please rejoin. I think there will be a solution. Hoyto ektu holo solution hote pare. Okay, to ami ajke mayadip chapter er exercise ami tomader already start korechhilam to ami mayadip chapter er exercise tai ajke continue korbo. Okay, mayadip chapter er exercise amader ek er dager tin er dager ar char er dager ta hoychilo तो आज हम चले जाब चलो छयर दागे. ओके, छय छयर दागे नीचे वाक्यगुली थेके विशेषण पद खुजे बार करो. नीचे वाक्यगुली थेके विशेषण पद खुजे बार करो. छयर क प्रत्येक बाड़ीते थाकतो निजस्व नौका. प्रत्येक बाड़ीते थाकतो निजस्व नौको. ओके, ताहले एखाने कोनटा विशेषण पद हबे बोलते पारबे? कोनटा विशेषण पद हबे? आमी बुझते पारछी हयतो आमार वॉइसटा एकटु इको होच्छे बोले तोमरा हयतो रेसपन्स करते पारछो ना ठीकठाक, बाट तबु एकटु जदि चेष्टा करो आमार खूब भालो लागबे. प्रत्येक बाड़ीते थाकतो निजस्व नौको. प्रत्येक बाड़ीते थाकतो निजस्व नौको विशेषण कोनटा? जयिता इज राइटिंग. जयिता मैम, आई वी कैन नॉट हियर यू. जयिता, प्रियजित, राहुल, ऋतुजा, रितम, रूपसा, श्रुति, सो मेनी स्टूडेंट्स आर जॉइन but no one is replying me. Why? nijosho prottek barite thakto ki ekta likhecho joita? ami bujhte pacchi na. anyway nijosho ta hocche ekhane bisheshon. okay, acha khoyer dage cholo amader nijeder noukota choto. tumi bodhay khoyer dage tar uttor diye dewar chesta korecho. তুমি বোধহয় খয়ের দাগেরটার উত্তর দিয়ে ফেলেছো, ছোট লিখতে গেছো, সি এইচ হতো
এইচটা মিস হয়ে গেছে, বুঝতে পাচ্ছি। আমাদের নিজেদের নৌকাটা ছোট, নিজেদের নৌকোটা ছোট, আমাদের নিজেদের নৌকোটা ছোট। এখানে ছোট হচ্ছে বিশেষণ, যেটা অলরেডি জয়িতা রিপ্লাই করেছে, বুঝতে পেরেছি। আচ্ছা, তার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম, তার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম, তার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম। অধীর আগ্রহে হচ্ছে বিশেষণ। ঘ, মাঝ নদীতে দাঁড়িয়ে থাকে একটা লম্বা গাছ, মাঝ নদীতে দাঁড়িয়ে থাকে একটা লম্বা গাছ, মাঝ নদীতে দাঁড়িয়ে থাকে একটা লম্বা গাছ। এখানে বিশেষণ হচ্ছে লম্বা, তাই তো? বিশেষণটা কি? এখানে বিশেষণ হচ্ছে লম্বা। তাহলে দেখো, প্রত্যেক বাড়িতে থাকতো নিজস্ব নৌকো, ওকে? বিশেষণ পদ হচ্ছে কোনটা? নিজস্ব। আমাদের নিজেদের নৌকোটা ছোট, কোনটা বিশেষণ পদ? ছোট। তার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম, এখানে বিশেষণ পদ হচ্ছে অধীর আগ্রহে। মাঝ নদীতে দাঁড়িয়ে থাকে একটা লম্বা গাছ, এটা হচ্ছে কি? লম্বা। অলরেডি জয়িতা অনেকগুলো রিপ্লাই করেছে, রাহুলও একটা রিপ্লাই করেছে। থ্যাংক ইউ বেটা, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা, এবার আমি ওয়ার্ডটা লিখে দিই, ওকে? এখানে বোর্ডে আর নিচে লিখলে তোমাদের কাছে সেটা ভিজিবল হবে না, দ্যাটস ওয়াই আই এম রাবিং দিস বোর্ড। প্রচুর সাপ একেবারে কিলবিল করছে, প্রচুর সাপ একেবারে কিলবিল করছে, প্রচুর সাপ একেবারে কিলবিল করছে। ইয়েস, এখানে হচ্ছে প্রচুর, প্রচুর হচ্ছে একটা বিশেষণ পদ, আর কিলবিলটাও কিন্তু বিশেষণ পদ। প্রচুর সাপ একেবারে কিলবিল করছে, এখানে বিশেষণ পদ হচ্ছে প্রচুর আর কিলবিল, ওকে? যদি আমার ভয়েস যেটা ইকো না হতো, আমি হয়তো আরেকটু ইন্টারেস্টিং ওয়েতে তোমাদের সাথে একটু ইন্টারাকশনের মধ্যে দিয়ে হয়তো এক্সারসাইজ পার্টটা করতে পারতাম, আমি সেটাই ভেবেছিলাম। বাট বিকজ অফ দিস নেটওয়ার্ক ইস্যুস আই এম নট অ্যানেবল। তো এনিওয়ে, আচ্ছা আমরা সাথে চলে যাব, ওকে? সাথের দাগে, সাথের দাগে কি বলেছে দেখো, শব্দগুলোর অর্থ পার্থক্য দেখাও। মানে আমরা অলরেডি আগের ক্লাসেও যেমন পড়েছিলাম, এবারেও তোমাদের টার্ম টুতে রয়েছে প্রায় সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দ, যেগুলো উচ্চারণগত দিক থেকে এক কিন্তু যেগুলোর মানে হচ্ছে আলাদা। উচ্চারণগত দিক থেকে এক, যাদেরকে উচ্চারণ করলে বা প্রোনাউন্স করলে যাদেরকে একই সাউন্ড বের হয়, যেমন ধরো দ্বীপ, প্রথমটায় যেরকম আছে দয় বয় দীর্ঘই পদ্বীপ আর দয় দীর্ঘই পদ্বীপ, দুটোই কিন্তু শুনতে দ্বীপ, কিন্তু দুটোর মানে আলাদা আলাদা, ঠিক আছে? তো চলো আমরা আজকে এগুলো একটু দেখে নিই। প্রথমে রয়েছে দ্বীপ, দয় বয় দীর্ঘই পদ্বীপ, ওকে? কি? চারদিক জল ঘেরা স্থান,
ওকে, চারদিক জল ঘেরা স্থান। তারপরে হচ্ছে দয়ে দীর্ঘই প দীপ, এটা হচ্ছে কি প্রদীপ। তাহলে দেখো এই দুটো কিন্তু উচ্চারণের দিক থেকে এক, কিন্তু অর্থের দিক থেকে এরা আলাদা, ঠিক আছে। এরপরে হচ্ছে অদন্তেন্নয় জফলা অন্য, আর অদন্তেন্নয় নয় অন্য, এই দুটোর ক্ষেত্রেও আলাদা। অন্য হচ্ছে একটা অপর, আর দ্বিতীয়টা হচ্ছে ভাত। ওকে, অদন্তেন্নয় জফলা অন্য হচ্ছে অপর, আর অদন্তেন্নয় নয় অন্য হচ্ছে ভাত। ওকে, নাও আই এম রাবিং দ্য বোর্ড, একবার দেখে নাও। তাহলে দয় বয় দীর্ঘই প দীপ হচ্ছে চারদিক জল ঘেরা স্থান, আর দয় দীর্ঘই প দীপ হচ্ছে প্রদীপ। অদন্তের নয় জফলা অন্য হচ্ছে অপর, অদন্তের নয় নয় অন্য হচ্ছে ভাত। ওকে, ওকে, তারপরে হচ্ছে বয়াকার দন্তেন্ন বান, আর বয়াকার মূর্ধন্য বান। বয়াকার দন্তেন্ন বান হচ্ছে বন্যা, আর বয়াকার মূর্ধন্য বান হচ্ছে তীর, তীর ধনুক। তীর ছোড়াকে অনেক সময় বলা হয় বান ছোড়া, ঠিক আছে, বোঝা গেছে। বান বয়াকার দন্তেন্ন বান হচ্ছে বন্যা, আর বয়াকার মূর্ধন্য বান হচ্ছে তীর। ওকে, তারপরে হচ্ছে কাঁচা, কয়াকার চয়াকার কাঁচা, আর কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার কাঁচা। তোমরা কিন্তু ভালো করে বোর্ডটা ফলো করো, আমি কিন্তু বারবার বলছি ভালো করে বোর্ডটা ফলো করো। কয়াকার চয়াকার কাঁচা কি? জল দিয়ে ধোয়া। ওকে, কাপড় কাঁচা হয় না, জল দিয়ে ধোয়া, সেটাকেই তো আমরা বলি কাঁচা। আর কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার, আই থিঙ্ক তোমরা বোর্ডটা বোধ হয় দেখতে পাচ্ছ না। আচ্ছা, আমি নিচে নিচেই লিখছি, আমি নিচে নিচেই লিখছি। কয় আকার চয় আকার, আর কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার। কয় আকার চয় আকার হচ্ছে জল দিয়ে ধোয়া। কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার হচ্ছে পাকেনি এমন, কাঁচা পাকা, হয়তো কাঁচা পাকা বিপরীত, কাঁচার বিপরীত আর কি পাকা, কাঁচা হচ্ছে কাঁচা ফল, সেরকম কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার হচ্ছে পাকেনি এমন। ওকে, তারপরে হচ্ছে সাপ, তালব্যশয় আকার প সাপ, আর দন্তেশয় আকার প সাপ। ওকে, তালব্যশয় আকার পর সাপ হচ্ছে কি? অভিশাপ, আশীর্বাদ অভিশাপ, সেই অভিশাপ। ওকে, আর দন্তেশয় আকার পর সাপ কি? সর্প। এক্ষুনি একটা লিখলে যে প্রচুর সাপ কিলবিল করছে, সেই সাপ সর্প। ওকে, তাহলে দেখো বয়াকার দন্তেন্ন বান বন্যা, আর বয়াকার মধ্যেন্ন বান হচ্ছে তীর। কয়াকার চয়াকার কাঁচা হচ্ছে জল দিয়ে ধোয়া। কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার কাঁচা হচ্ছে পাকেনি এমন। তালব্যশয় আকার প সাপ হচ্ছে অভিশাপ, দন্তেশয় আকার প সাপ হচ্ছে সর্প। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি আটের দাগে। আমি চেষ্টা করব আজকে এক্সারসাইজ পার্টটা যতটা সম্ভব করিয়ে দেবার, ঠিক আছে। এগুলো বেশ ছোট ছোট উত্তর, আশা করি তোমাদের কোনো অসুবিধাও হচ্ছে না, ভালোই লাগছে নিশ্চয়ই। তো আমি চলে যাব আটের দাগে। বিপরীতার্থক শব্দ লেখো, আটের দাগে বিপরীতার্থক শব্দ লেখো, ঠিক আছে। জল, তারপরে কি অদৃশ্য,
উদ্দেশ্য? উত্তর। বিপরীত কি? প্রশ্ন। অবাক। বিপরীত সবাক। জয়িতা ইজ টাইপিং সামথিং। বিশ্বাস। অবিশ্বাস। স্বপ্ন। বাস্তব। আগ্রহ। অনাগ্রহ। ওকে, ইয়েস বেটু, ইয়েস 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 জয়িতা, থ্যাংক ইউ সো মাচ। আমি ভাবছিলাম যে আজকে হয়তো তোমাদের আনসার দিতে প্রবলেম হবে, বিকজ তোমরা অলরেডি লিখেছো মাই ভয়েস ইজ ইকোয়িং, দ্যাটস ওয়াই আই এম নট রিকোয়েস্টিং ইউ অল টু গিভ দ্য আনসার টু মি, বাট তাও তুমি যে আমাকে আনসারটা দিচ্ছ নিজের থেকে তার জন্য থ্যাংক ইউ সো মাচ। রাহুলও আনসার দিয়েছে, থ্যাংক ইউ থ্যাংক ইউ। বাট এক্সেপ্ট রাহুল অ্যান্ড জয়িতা, নো ওয়ান ইজ আনসারিং মি। Except Rahul and Joita, no one is answering me. Why? আমি কিন্তু বারবার বলছি আমার ক্লাসে একটু রেসপন্স করো। ক্লাসগুলো এরকম মানে পুরো প্যাসিভ হইতে তোমরা ক্লাস করছো, কোনো অ্যাক্টিভনেস নেই, কেন? কেউ কোনো উত্তর দিচ্ছ না, সবাই চুপচাপ ম্যাম বোর্ডে লিখে দিচ্ছেন, আমরা সেখান থেকে দেখে লিখে নেব। নো, দেখে লিখে নেওয়াটা বড় কথা না, কিন্তু এটা তো তোমাদের ভিতরে প্রিপেয়ার করতে হবে। তোমাদের তো চ্যাপ্টারটা অলরেডি পড়িয়ে দিয়েছি আমি, তোমরাও ভিতরে বাড়িতে একটু প্রিপেয়ার করতে পারলে আজকে, ধরো তোমরাও যদি টাইপ করতে আনসারগুলো, তাহলে আমার দেখতে আরও বেশি ভালো লাগতো, তাই না? শ্রুতি, সাইড প্লিজ। ওকে, সাইড না হয় আমি দিচ্ছি, কিন্তু শুধু শুধু কি বোর্ড থেকে কপি করে নিলে হবে? নিজেদেরকেও তো একটু চেষ্টা চরিত্র করতে হবে, নিজেদেরকেও তো একটু লিখতে হবে, জানতে হবে, একটু চেষ্টা করতে হবে যে আমারও তো তাহলে ভালো লাগবে, বলো যে হ্যাঁ হ্যাঁ সবাই বেশ একটু চেষ্টা করছে নিজেদের আর কি উত্তর দেবার। এনিওয়ে, তো আমি আরেকবার বলে দিই বিপরীতার্থক শব্দগুলো: জল স্থল, অদৃশ্য দৃশ্য, উত্তর প্রশ্ন, অবাক সবাক, বিশ্বাস অবিশ্বাস, স্বপ্ন বাস্তব। ওকে, দেখে নাও যারা কপি করছো ফ্রম দ্য বোর্ড, কপি ইট। ওকে, ওকে, দোজ হু আর প্রেজেন্ট ওভার হিয়ার, বিকজ আই হ্যাভ টু লিভ দ্য ক্লাস নাও, নেক্সট টিচার ইজ কামিং, নট কামিং, শি ইজ অলরেডি স্ট্যান্ডিং ওভার হিয়ার ফর টেকিং হার ক্লাস। তো দোজ স্টুডেন্টস হু আর প্রেজেন্ট, নীলাদ্রি ইজ প্রেজেন্ট, প্লিজ পুট ইউর অ্যাটেন্ডেন্স ওভার হিয়ার, রিতোজা, রাহুল, জয়িতা, শ্রুতি, রিতম দাস,
These six students are present in my class. Except these six, anyone is present? Rupsha Kundu, okay. Rupsha is present. Rupsha, shudhu present er shomoy eshe bolle hobe? Haan? Answer dite hobe to? Sharata class tumi passive hoye theke gele. Tomake dekhtei pelam na ami. Okay, present ma'am, Shruti Adhikari, yes. Rahul Thakur is present, okay. So, already I have given your attendance. Now I am leaving the class. I am request to request je 4 fare. Hopefully, ki the network thik thakbe bong ami ode class ta nite parbo. To ami kintu 4 pi ne je portion ta koriye dilam 4 fare live class e kintu onno portion korabo. To tomader nijeder live class ta follow korar sathe sathe oder live class e je video ta pore upload hobe. Please check it out. And for okay jono ami je arekta offline video upload kore debo jehetu network issue jono ora class korte parlo na to sei karone kintu tahole tumra sei video tao kintu ektu follow korbe okay shobai bhalo thakbe bhalo kore porashona koro okay cholo next din abar tomader sathe interact hobe totokkhon porjonto shobai bhalo theko shustho theko bye